আমার সামনে এখন আপনারা যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হিউমিডিফায়ারের বক্স। আমি এটা অর্ডার করেছিলাম এই ডিসেম্বরের 12 তারিখে এবং আমি হাতে পাই আজকে অর্থাৎ এই 24 তারিখে। তো এই প্রোডাক্টটি গ্লোবাল প্রোডাক্ট, এটি সরাসরি চীন থেকে বাংলাদেশে এসেছে। তো এই প্রোডাক্টটি অনেকগুলো ধাপ পার করে আমার কাছে এসেছে। এখানে দুইটা স্টিকার দেওয়া আছে, এক হচ্ছে চীন থেকে যে এসেছে সেই ইনফরমেশন দেওয়া আছে। এরপর এটা বাংলাদেশে যখন আসছে, যখন দারাজের ওয়্যার হাউসে চলে আসছে তখন ওয়্যার হাউস থেকে একটা স্টিকার দেওয়া হয়েছে, এরপর সেটা আমার লোকেশনে চলে এসেছে। তো দেখি এই আমাকে তারা কি হিউমিডিফায়ার পাঠিয়েছে, এটা কেমন, কোয়ালিটি কেমন, তো সকল কিছু থাকবে আজকের এই ভিডিওতে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করলে দেখতে পারবেন এই হিউমিডিফায়ারটি কেমন। আমি নিজেও জানি না এর ভেতরে আসলে কি আছে। আমি জানি হিউমিডিফায়ার আছে, কিন্তু আসলে কি আছে এটা আনবক্স করার পরেই জানা যাবে। তো তাহলে চলুন শুরু করা যাক। এটা জাস্ট সিম্পলি একটা প্যাকেট, এটার হাইট আসলে খুবই কম। এখানে লেখা আছে হিউমিডিফায়ার, হিউমিডিফিকেশন, কোয়াইট, ওয়ার্ম লাইটস ইত্যাদি। তো এরপর এখানে আরও একটা ইনফরমেশন দেওয়া আছে, একটা স্টিকার দেওয়া আছে যেটা হচ্ছে মেড ইন চায়না, প্রোডাক্ট নেম, কালারফুল, ইজিজি, হিউমিডিফায়ার, ম্যাটেরিয়ালস, এবিএস, পিপি, সিলিকা জেল। এখানে মেন যে ইনফরমেশনগুলো মেনশন করা আছে সেটা আমি আপনাদেরকে বলছি। এখানে ওয়ার্কিং ভোল্টেজ হচ্ছে ডিসি 5 ভোল্ট এবং ওয়ার্কিং কারেন্ট এম্পিয়ার হচ্ছে 400 মিলি এম্পিয়ার কারেন্ট। অপারেটিং পাওয়ার 1.5 ওয়াট, ওয়াটার ক্যাপাসিটি 220 ml, স্প্রে ভলিউম 40 ml পার আওয়ার। মানে এটা 40 ml পার আওয়ারে স্প্রে করবে। এখানে আছে 220 ml ক্যাপাসিটি। স্প্রে টাইম হচ্ছে 5 আওয়ার টু 10 আওয়ার। এরপর প্রোডাক্ট ওয়েট হচ্ছে খুবই লাইট ওয়েট, মাত্র 100 গ্রাম। তো এরপরে এই পাশেও কিছু ইনফরমেশন দেওয়া আছে, হিউমিডিফিকেশন, কিপ অ্যাওয়ে ফ্রম ড্রাই, গ্লেসার হোয়াইট। এখানে কালারটাতে মেনশন করা আছে, কালারটাতে একটা মার্কার দিয়ে টিক দেওয়া আছে, কোয়াইট সাইলেন্ট। মানে এখানে কালারে 3টা হুইল দেওয়া আছে, তো সার্কেল দেওয়া আছে, সার্কেলগুলোতে যেটা যে কালার সেটা ওই কালারে একটা মার্ক দেওয়া আছে, নাইট লাইট, লার্জ স্প্রে ইত্যাদি। তো চলুন দেখি এটা খুলে এর ভেতরে কি পাওয়া যায়। এটাতে একটা ইউএসবি কেবল দেওয়ার কথা ছিল, আমি দেখেছিলাম এটার ভেতরে একটা ইউএসবি কেবল থাকে, তো আমি আপাতত দেখতে পাচ্ছি না, মেবি ভেতরে থাকতে পারে। তো এটা সেমি ট্রান্সপারেন্ট একটি পলি দিয়ে র্যাপ করা ছিল, দেখতে একদম হোয়াইট, অনেকটা কিউট। তো এটা আমি একটু খুলি, এটা টান দিলে হয়। এর ভেতরে কিছু কাগজ দেওয়া আছে, একটা কাগজ দেওয়া আছে, এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। এটা চাইনিজ এবং ইংলিশ দুইটা ল্যাঙ্গুয়েজে রয়েছে। ওকে, এটা
পরবর্তীতে টাইম নিয়ে পড়া যাবে। এটা আমি আপাতত সাইড করে রাখি, এটা এই পাশে থাক। এবং এই পাশে একটা কেবল দেওয়া আছে। কেবলের কোয়ালিটিটা, এটা আসলে ইউজ করার জন্য যে কোয়ালিটির কেবল দেওয়া দরকার সেই কোয়ালিটিরই দিয়েছে। তাই মনে করি কেবলটার লেন্থ যদি আর একটু বেশি হতো ভালো হতো, কারণ আমি যেভাবে ইউজ করব, আমি টেবিলে ইউজ করব আর আমার অ্যাডাপ্টারটি থাকবে নিচে। তার মানে আমার মিনিমাম হলেও 3 থেকে 4 ফিটের একটা কেবল হলে ভালো হতো। সেই ক্ষেত্রে 1 মিটার বা 1 মিটারের প্লাস প্লাস একটা কেবল হলে আমার জন্য বেস্ট হতো। এই কেবলটি দিলেও আমি এই কেবলটা ইউজ করতে পারবো না, কারণ আমার ইউজেসের তুলনায় এটার লেন্থ খুবই কম। তো এটা একদম সিম্পল একটি মেকানিজমে তৈরি করা, মানে একটা ইউজার ফ্রেন্ডলি। জাস্ট একটা কাস্টমার এটা ওপেন করবে, এখানে পানি দিবে, এরপর এটা লাগাবে, ইউএসবিতে পাওয়ার দিবে, এরপর এখানে বাটন প্রেস করলেই এটা চালু হবে। তো আমি আপনাদেরকে দেখাবো, এটার বাটনটাও ভালো মনে হচ্ছে। বাটন নিয়ে আশা করি কোনো প্রবলেম হবে না। ওকে, এখন আমি পানি নিয়ে আসি, দেখি এটা কেমন পারফর্ম করে, এবং সেই সাথে এটার একটা পাওয়ার সোর্স দিতে হবে। তো আমি এখানে 1 গ্লাস পানি নিয়ে এসেছি এবং আমি এখন এটার ভেতরে পানি দিব। তো এখানে গরম বা ঠান্ডা ওইরকম কোনো স্পেসিফিক পানি দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট নর্মাল একটা পানি দিবেন, যে পানিটা নর্মালি খান সেই পানি। তো এখানে মানে ছোট্ট একটা সার্কিট দেখা যাচ্ছে, এই ছোট সার্কিটের মাধ্যমে আসলে এই সব কাজগুলো কমপ্লিট হয়। আমি এটা বন্ধ করে দেই। ওকে, আমার পানি দেওয়া কমপ্লিট। এখন জাস্ট আমি প্লাগ এন্ড প্লে করব। এটা হচ্ছে মাইক্রো ইউএসবি। ওকে, যখন মানে পাওয়ার ইন করা হয় তখন এখানে লাইটগুলা ব্লিঙ্ক করে। আমি এখন এখানে প্রেস করি। হয়তো কিছু টাইমের মাঝে এটা পানিটা বের হবে। এই তো। তো এখানে অনেকে এসেনশিয়াল অয়েলও ইউজ করে, সেক্ষেত্রে এটা খুব ভালো একটা রুমে ফিল দেয়। তো এটা কন্টিনিউয়াসলি এই লাইটগুলা মানে সফটভাবে চেঞ্জ হয়। এখানে আরেকবার বাটন প্রেস করলে এটা মানে কিছু টাইম পর পর এটা স্প্রে করে। এটা থেকে নয়েজ হয় না বললেই চলে, আর যে নয়েজটা হয় এটা কান পেতে শুনতে আপনাদের ভালোই লাগবে। একটা যখন প্রেস করবেন তখন এটা কন্টিনিউয়াসলি স্প্রে করতে থাকবে। যখন আপনি সেকেন্ডবার প্রেস করবেন তখন এটা কিছু সেকেন্ড পর পর স্প্রে করবে এবং অফ হবে, মানে ধাপে ধাপে স্প্রে করবে, অফ হবে, স্প্রে করবে, অফ হবে, এরকম চলতে থাকবে। আবার আপনি যখন আবার বাটনটা প্রেস করবেন তখন দেখা যাবে এটা অফ মোডে চলে যাবে। তো এর যে বিল কোয়ালিটি আমার কাছে খারাপ মনে হয়নি। তো এর যে প্রাইস রয়েছে, এটার প্রাইস হচ্ছে 293 টাকা। নর্মালি এটা আপনার কিনতে গেলে 400 450 টাকার মতো লাগবে। তো আমি যেহেতু দারাজের অফারে কিনেছি সেই জন্য এটার প্রাইস আমি 300 টাকার মাঝেই পেয়ে গেছি। হিউমিডিফায়ার হচ্ছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা বাড়িয়ে দেয়। যখন শীতকাল আসে বা এসি রুমগুলোতে টেম্পারেচার যখন কম থাকে তখন এখানে আর্দ্রতার পরিমাণ খুব কম থাকে, যার জন্য দেখা যায় শরীর সাদা সাদা হয়ে যায়, ঠোঁট ফেটে যায়, এরকম টাইপের সমস্যা হয়, যেটা হচ্ছে আপনার ময়েশ্চারাইজিং বা বাতাসে জলীয় বাষ্প কম থাকলে। তো এই কারণে মূলত শীতকালে বা এসি রুমে এরকম হিউমিডিফায়ার ইউজ করা হয়। তো এই হিউমিডিফায়ার, এই ছোট্ট একটি 220 ml এর হিউমিডিফায়ারগুলো একটা রুমকে কভার করতে পারে কিনা সেটা দেখার বিষয়, সেটা আমি আপনাদেরকে নেক্সটে জানাবো। তো যেমন ফগ বের হচ্ছে, আমার মনে হয় এটা যদি কন্টিনিউয়াসলি ইউজ করা হয় একটা রুমের জন্য পারফেক্ট। আমার কাছে বর্তমানে এইরকমই মনে হচ্ছে। একটা রুম যদি আপনার বন্ধ থাকে, সেই রুমে যদি এটা 24 ঘন্টা ইউজ করা হয়, সেটা আমার কাছে মনে হচ্ছে এনাফ।
এবং এটা কতদিন চলবে সেটাও একটা বিষয়, সেটাও আমি আপনাদেরকে নেক্সটে জানাবো। আমি আজকে থেকে এটা ইউজ করব। আমি আপনাদেরকে 15 বা 20 দিন পর আবার এটার একটা ফিডব্যাক ভিডিও দিব, তার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।